নমস্কার। আমি ডক্টর মনোজেন্দ্র নারায়ণ ভট্টাচার্য, সিনিয়র কনসালট্যান্ট, ইএনটি, হেড অ্যান্ড নেক সার্জারি। আপনারা সকলে কেমন আছেন? আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি কিংবা করে আসছি বিগত প্রায় ১.৫ বছরের মতন, আপনাদের মনে হয় ভালোই লাগছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমি তো বারংবার এটা বলেছি যে আপনারা কিন্তু জানাবেন। প্রশ্ন থাকলে পরে কি প্রশ্ন আছে জানাবেন। পরবর্তী যে এপিসোডগুলোতে ওই প্রশ্নর উত্তর সাপেক্ষ যদি কোনো আম আমরা পডকাস্ট করতে পারি, আমরা চেষ্টা সেটা করব। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটাও কিন্তু খুব কমন একটা জিনিস। আমরা মাঝে মধ্যে প্রতি বাড়িতে, প্রতি ঘরে জিনিসটা আমরা দেখতে পাই। সেটা হলো খুসখুসে কাশি। কাশি তো অনেক রকমের হয়, অনেকেরই কাশির একটা ব্যাপার আছে, নিউমোনিয়ার থেকেও কাশি হয়, আমরা তো জানি সেসবগুলো। কিন্তু খুসখুসে কাশি চলছে তো চলছেই অনেক দিন ধরে, কিছুতেই কমছে না। এক এক সময় এমন কাশির দমক আসছে, তখন কিন্তু নিঃশ্বাসেরও কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে খুসখুসে কাশি সারাক্ষণই একটা যেন কেসে যাচ্ছে, এইটা হওয়ার কারণটা কি? অনেকের কাছ থেকে আমরা শুনি যে ডাক্তারবাবু, খুসখুসে কাশির জন্যে আমরা এখান থেকে এই ওষুধ খেলাম, সেখান থেকে সেই ওষুধ খেলাম, মাঝে মধ্যেই অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছি, অ্যান্টিবায়োটিক পাল্টে পাল্টে খেয়ে যাচ্ছি, তাতেও কিন্তু ওই সাময়িক ১ সপ্তাহের মতন ঠিক থাকছে, তারপরে আবার কাশিটা ফিরে আসছে। কারণটা কি? এবার বুঝতে হবে যে অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজনীয়তা কি সব কিছুতেই থাকে, সেটা হচ্ছে ১ নম্বর। আর এই যে খুসখুসে কাশি, এর প্রধান কারণটা কি, এই জিনিসটাও আমাদের জানতে হবে। আমরা আগের এপিসোডগুলোতে অনেক সময় অ্যালার্জি নিয়ে কথা বলেছি, সেটা কিন্তু আপনারা হয়তো শুনেও থাকবেন। যদি না শুনে থাকেন, তাহলে আগের এপিসোডগুলোতে দেখবেন। অ্যালার্জি নিয়ে বেশ কয়েকটা পডকাস্ট আমাদের আছে। অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে কিছু জিনিসপত্র আমরা বলে রেখেছি। তো ওগুলো শুনলে কিছুটা বুঝতে পারবেন এই অ্যালার্জিটা কি। এই অ্যালার্জিটা হলো নিঃশ্বাসের সঙ্গে কিছু এমন বস্তু আমাদের আম হাওয়া যাওয়ার যে রাস্তা, তার মানে নাক ও গহ্বর থেকে আরম্ভ করে একদম ফুসফুস অব্দি, এই যে হাওয়া যাওয়ার যে রাস্তা, নিঃশ্বাসের সঙ্গে এমন কিছু জিনিস যাচ্ছে যেটাতে কিন্তু এই জায়গাগুলোতে একটা অ্যালার্জিক কন্ডিশন হচ্ছে। কি কি জিনিস হতে পারে? যেরকম ধরুন ধুলো, বালি, ময়লা, যেটাকে আমরা ডাস্ট অ্যালার্জি বলে থাকি। এই ডাস্ট পার্টিকেলস গেলে অনেকেরই ডাস্টের থেকে অ্যালার্জি হয়। খালি কি ডাস্ট থেকে হয় তা কিন্তু নয়, পোলেন্স থেকে হয়, তার মানে রেণুর থেকে হয়। নতুন যে ফুলগুলো আছে, ফুলের সময়, এই যে এখন বিগত ১ মাস ১.৫ মাস ধরে বসন্ত যেই আরম্ভ হলো, প্রচুর ফুল টুল এসছে, অনেকের কিন্তু এই কাশিটা বেড়ে গেছে, অনেকের অ্যালার্জিক সিমটমস মানে নাকে হাঁচি হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, মাঝে মধ্যে সর্দির মতন হওয়া, এগুলোও কিন্তু আরম্ভ হয়ে গেছে। এই যে ফুলের রেণু, ফুলের রেণুর থেকেও কিন্তু বেশ ভালো পরিমাণ অ্যালার্জি হতে পারে। তাছাড়া কিসের থেকে হয়? আমাদের ঘর বাড়িতে যেখানে ভেজা জায়গাগুলো আছে, তার মানে রান্নাঘরটা বলুন কিংবা বাথরুম বলুন, সেখানে ভেজা থাকার জন্যে ওই পাশের দেওয়ালে অনেক সময় সবুজ সবুজ, যেটাকে মোল্ড বলি, সেটা অ্যাকচুয়ালি এক ধরনের ইস্ট, এই যে ফাঙ্গাস এক ধরনের। তো এই ফাঙ্গাস থেকেও কিন্তু অ্যালার্জি হতে পারে। আবার এইদিকে কাপাস তুলো, বালিশের মধ্যে যেগুলো আছে, লেপের মধ্যে যেগুলো আছে, কাপাস তুলো রোঁয়ার থেকে অ্যালার্জি হতে পারে। অনেক সময় পেট, মানে এই আমরা যে কুকুর, বেড়াল, এই যে পেটসগুলো বাড়িতে রাখি, তার ড্যান্ডার, তার লোমের থেকেও যে অ্যালার্জি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে উল থেকে অ্যালার্জি হতে পারে। তো নানাবিধ কারণ থেকে হতে পারে। কিন্তু যখনই আপনারা এই কাশিটা নিয়ে আসেন, তখন বলেন এই এক একটা সিজনে কাশিটা এই খুব খুব করে চলছে তো চলছে। তো এগুলো মোস্টলি পোলেন্স থেকে হয়। নতুন পাতা যখন গজায় কিংবা নতুন ফুলের থেকে যে রেণুগুলো যেগুলো আকাশের মধ্যে ছড়িয়ে পড়ে, এগুলোর থেকে অ্যালার্জিটা হয়। তো যাই হোক, অ্যালার্জি ইজ ওয়ান অফ দ্য কমনেস্ট কজ এই খুসখুসে কাশি হওয়ার জন্যে। তো
এইটা তো মাথায় এলো, সেখানে তো আমাদের অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নেই। তখন আমাদের দেখতে হবে, দেখে নিয়ে যে অ্যালার্জি যদি প্রধান কারণ হয় এই কাশিটার জন্যে, তাহলে পরে ওইটার জন্যে যা যা ট্রিটমেন্ট আমাদের সেটা করণীয়। এটা গেল এক। দুই হলো অ্যাসিড আমাদের পেটে যেটা তৈরি হয়। অ্যাসিড তো আমাদের পেটে প্রত্যেকেরই তৈরি হয়, কারণ অ্যাসিড না হলে পরে তো পচনের কোনো আম, ক্ষতি হবে, পচন হবে না, মানে ডাইজেশন যেটাকে বলে খাবারের। তো আজকে অ্যাসিড এক এক সময় কিন্তু উপরে উঠে আসে, উপরে উঠে এসে নিয়ে আমাদের গলার কাছেও চলে আসে, যেটাকে বলে অ্যাসিড রিফ্লাক্স। আমরা অনেক ক্ষেত্রে এটাকে এলপিআর, মেডিকেল ভাষায় আমরা এলপিআর বলে থাকি, ল্যারিঙ্গো ফ্যারিঞ্জিয়াল রিফ্লাক্স। রিফ্লাক্স মানে কি উল্টো দিকে উঠে আসা। তো এই যখন অ্যাসিডটা ওপরে উঠে আসে, সেটাও কিন্তু আমাদের গলার এখানটাতে একটা ইরিটেশন করতে থাকে এবং সেটার থেকেও কাশি হয়। তো অ্যাসিড, আমি তো বললাম যে প্রত্যেকেরই অ্যাসিড তৈরি হয় পেটের মধ্যে। তাহলে উঠে আসে কখন, কাদের উঠে আসে? অনেক ক্ষেত্রে উঠে আসে। তার মধ্যে একটা প্রধান কারণ হচ্ছিল কি ধরনের খাবার খাচ্ছেন, তাতে যদি অ্যাসিড প্রোডাকশনটা বেশি হয়। কি ধরনের খাচ্ছেন মানে, যেগুলোতে বাটার বেশি আছে, ঘি বেশি আছে, তেল বেশি আছে, মশলা যেটা সহজপাচ্য নয়, এরকম যদি হয়, রাতের দিকে বেশ দেরিতে যদি খাওয়া দাওয়া হয়, অনিয়মিত খাওয়া দাওয়া হয়, তার মানে হলো সময় মতন যদি আমরা না খাই, এমন কিছু খাওয়া দাওয়া করা হলো যেগুলোতে ডাইজেশন খুব সহজে হয় না, যেরকম রেড মিট, বেশ কষা করে রেড মিট করা হলো, কিংবা নিরামিষ খাবার দাবারও যেটা বেশ মশলা তেল দিয়ে করা হলো এবং গভীর একটু বেশি রাতের দিকে যদি খাওয়া হয়, তাহলে পরে একটা অ্যাসিড রিফ্লাক্স হওয়ার চান্স থাকে। অনেক সময় দেখা যায় মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টস, তার মানে দুধ এবং দুধের তৈরি যে জিনিস, সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। আর যেটা বললাম যে দুটো খাবারের মধ্যে যদি আম, ব্যবধান কিংবা গ্যাপটা অনেক বেশি হয়, অনেকে আছেন তো যে ব্রেকফাস্ট হয়তো করলেন সকালবেলা 8টা নাগাদ, কিন্তু লাঞ্চ করতে করতে 3টে হয়ে গেল দুপুরবেলা। তো এই যে এতটা গ্যাপ, এই গ্যাপ হওয়ার জন্য যে অ্যাসিডটা নর্মালি তৈরি হচ্ছে, সেটাকে তো নিউট্রালাইজ করার জন্য কোনো খাবার দাবার যাচ্ছে না পেটের মধ্যে, ওই অ্যাসিডটা উঠে আসতে পারে। আবার ওবেসিটি, ওবেসিটি মানে ওজন যাদের বেড়ে যায়, সেই ওবেসিটির থেকেও কিন্তু অ্যাসিডটা উঠে আসতে পারে। ওবেসিটি হলে কি হয়, আমাদের যে ইসোফেগাস খাদ্যনালী এবং যে স্টামাক যেটা, সেইটার যে জাংশন, ওখানে একটা গেটওয়ের মতন আছে, একটা মাসেল স্পিংটার আছে, যেটা এরকম শক্ত ধরে থাকে পেটের জিনিসগুলো ওপরে না উঠতে পারে। ওবেসিটি, যত ওজন বাড়তে থাকে ওটা তত তা ঢিলে হতে থাকে, সেই জন্য অ্যাসিড তাড়াতাড়ি উঠে আসে। অ্যালকোহল যারা নেন, অ্যালকোহল যদি বেশ রাতের দিকে নেওয়া হয়, তারপরে ডিনার করা হয়, তাহলে পরে অ্যাসিড রিফ্লাক্স হয়। স্মোকিং তো বিরাট কারণ অ্যাসিড রিফ্লাক্সের জন্য। যে কোনো, খালি স্মোকিং বলে না, যে কোনো ধরনের তামাক, সেটা পানের জর্দা হতে পারে, যারা গুটকা গুড়াকু গুল ব্যবহার করেন সেটা হতে পারে, স্মোকিং তো আছে। তো অল দিজ আর কজিং অ্যাসিড রিফ্লাক্স। অ্যাসিড রিফ্লাক্স থেকে কিন্তু কাশি হতে পারে। তো অ্যাসিড রিফ্লাক্সের জন্য খালি যে ওষুধ দিয়ে দিলাম তাতেই কমে গেল তা নয়। খাবার দাবারের নিয়মাবর্তিতা, সময় করে খাবার দাবার, ওজন ঠিক রাখা, এক্সারসাইজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটাই খুব জরুরি অ্যাসিড রিফ্লাক্সের জন্য। তাহলে আমরা দেখলাম অ্যালার্জি নিয়ে একটা কথা বললাম, অ্যাসিড রিফ্লাক্স নিয়ে কথা বললাম, এই খুসখুসে কাশির জন্য। তাছাড়া আমরা দেখি অনেক সময় কোনো ভাইরাল যদি ইনফেকশন হয়, তাহলে পরে ইনফেকশনটা চলে যাওয়ার পরেও একটা কাশি খুসখুসে থেকে যায়। এটা মোস্টলি ওই অ্যালার্জিক একটা কাশি থেকে যায়। তো সেইটারও সেইভাবে দেখে নিয়ে চিকিৎসা আমরা করি। যেরকম আপনাদের একটা উপমা দিই, যারা কোভিডটা দেখেছেন, কোভিডের সময় কোভিড হয়তো ঠিক হয়ে গেল, কিন্তু তারপরে একটা কাশি রয়ে গেল। কোভিড তো এক ধরনের ভাইরাস ছিল, তো এই ভাইরাল ইনফেকশনের পরে কিন্তু কাশিটা রয়ে গেল। তো সেটার যথাযথ যা ট্রিটমেন্ট করার সেটা আমরা করি। এছাড়াও খুসখুসে কাশি কিন্তু
একটু যদি অন্য ধরনের সিরিয়াস আমরা অসুখ বিসুখ আমরা ভাবি, যেরকম ধরুন টিউবারকুলোসিস, অনেক দিন ধরে টিবি আছে লাংসে, সেটার থেকেও কিন্তু খুসখুসে কাশি একটা রয়েই যাচ্ছে, একটু জ্বর জ্বর ভাব, ওজনটা আস্তে আস্তে না কমছে, রাত্রিবেলা একটু ঘাম হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। আবার সব কিছুরই শেষে আমরা বলে থাকি, যেটা নিয়ে আমরা একটু ভয় পাই, মারাত্মক রোগ যেরকম ক্যান্সার, সেই ক্যান্সার যদি লাংসের হয়, প্রাথমিক দিকে একটা খুসখুসে কাশি অনেক দিন ধরে থেকেই গেল, সেরকম কিন্তু হতে পারে। নিউমোনিয়াতে খুসখুসে কাশি অনেক দিন ধরে রয়েছে, এটা কি হয়? খুব একটা হয় না, কিন্তু মেডিকেল সায়েন্সে আমরা কোনোটাই যে একেবারে নস্যাৎ কিংবা না করে দিতে পারি না। নিউমোনিয়ার থেকেও খুসখুসে কাশি হতে পারে, কিন্তু এটাকেই আমরা প্রথমের দিকে আমরা রাখবো ব্যাপারটা তা কিন্তু নয়। নিউমোনিয়ার কাশিটা একটু অন্যরকম, তার সঙ্গে নিঃশ্বাসে কষ্ট হতে পারে, জ্বর আসতে পারে, তো এইসব ব্যাপারগুলো নিউমোনিয়ার সঙ্গে হতে পারে। এবার খুসখুসে কাশির আর একটা কিন্তু কারণ হতে পারে হার্টের যদি কোনো কন্ডিশন হয়। হার্টের কন্ডিশন মানে কি? হার্টের আমরা এটাকে বলে থাকি হার্ট ফেলিয়ার। তো যদি হার্ট ফেলিয়ার হয়, তার মানে হার্ট ঠিক মতন পাম্প করতে পারছে না, ব্যাক ফ্লোতে কিছু ওই যে রক্ত থেকে সেরাম জলের মতন কিছু বেরিয়ে নিয়ে লাংসের মধ্যে ঢুকে যাচ্ছে, তো এটাকে বলে পালমোনারি ইডিমা। এই পালমোনারি ইডিমা যদি হয়, তাহলে কিন্তু একটা ভেজা কাশির মতন সারাক্ষণই থাকছে কাশিটা, সেরকম কিন্তু হতে পারে। তো এগুলো হলো মেন কজ একটা খুসখুসে কাশি এই হওয়ার জন্যে। প্রথম সারিতেই কিন্তু আমরা রাখবো অ্যালার্জি এবং অ্যাসিড রিফ্লাক্স। অনেক দিন ধরে খুসখুসে কাশি চলছে তো চলছেই এটার কারণে, এবং এটা নিয়ে বিস্তারিত আমি বললাম যে এটা হলে পরে আমাদের কি কি করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, কাশি যদি কিছুদিন ধরে চলছে, কমছে না, ওটাকে কিন্তু নেগলেক্ট করবেন না। ডাক্তারবাবুকে কিন্তু নিঃসন্দেহে যত তাড়াতাড়ি হয় দেখিয়ে নেবেন, কারণটা বুঝে নিয়ে সেই মতন ট্রিটমেন্ট করলে সব ধরনের কাশি কমে তো যাবেই, খুসখুসে কাশিও নিশ্চয় কমবে। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।